হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই আর্ট চ্যানেল কে আর্ট অ্যান্ড ক্রাফট। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আঁকবো নৌকা সহ গ্রামের দৃশ্য। চলো শুরু করি আজকের ড্রয়িং। সিডি মার্কার দিয়ে ড্রয়িং শুরু করলাম। এটা ঘর এঁকে ফেললাম, ঘরের জানলা দরজা আঁকছি। কিভাবে আঁকলাম তোমরা দেখলে। আরেকটা ঘর আঁকছি পিছনের দিকে, ঘরের চাল, তারপরে ঘরের ওয়াল এবং ঘরের দেয়ালের চারপাশে উঁচু অংশটা জানলা আঁকলাম। এবং ঘরের উপরে গাছ আঁকছি, কলা গাছ আঁকছি। কলা গাছের পাতা কিভাবে দেখো, কলা গাছের পাতা দুটো লাইন দিয়ে একটু আঁকাবাঁকা করে নিয়ে গেলাম। কলা গাছের পাতা হয়ে গেল, কলা গাছের পাতা আঁকা হয়ে গেল। এটা হলো খড়ের গাদা। প্রতিটা গ্রামেই খড়ের গাদা থাকে, তোমরা জানো, দেখেছো। এই খড়ের গাদা দুই পাশে দুটো দিলাম। খড়ের গাদা না থাকলে গ্রামের দৃশ্যই সম্পূর্ণ হয় না আসলে। তারপর কতগুলো গাছ দিচ্ছি, এখন গাছ আঁকছি। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটি অন করে দাও। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে দাও, তাহলে কোনো ভিডিও শুরু হওয়ার সাথে সাথে তোমরা পাবে। দূরের এখন যে গাছের দৃশ্যগুলো দেখা যায় সেটা আঁকলাম, দূরে যে গাছপালা দেখা যায়। এরপর একটা রাস্তা আঁকছি। রাস্তাটা আঁকা হয়ে গেল। রাস্তার সামনের পাশে হবে খাল বা পুকুর, সেখানে নৌকা আছে। এই যে একটা নৌকা আঁকলাম, তার পাশে আর একটা নৌকা আঁকছি। দুইটা নৌকা বাঁধা আছে ঘাটে। এরপর এইদিকে বাম পাশে একেবারে নিচের দিকে কতগুলো গাছ আসলাম, গাছে ফুল ফুটে আছে। উপরে পাখি এবং মেঘ দুটো এঁকে দেব, একটা মেঘ আর একটা মেঘ এঁকে দিলাম। এই মোটামুটি আমার ড্রয়িং শেষ হয়ে গেল। এখন হলো পেস্টেল কালার দিয়ে রং শুরু করব। প্রথমে কোবাল্ট ব্লু নিলাম, নিয়ে আকাশের একেবারে উপরের দিকে সুন্দরভাবে বাম পাশ থেকে ডান পাশ সুন্দরভাবে ব্লেন্ড করে দিলাম। সুন্দরভাবে হয়ে গেল। এরপর স্কাই ব্লু নিলাম, তার নিচের দিকে কোবাল্ট ব্লু সহ কিছুটা নিচের অংশ পর্যন্ত ব্লেন্ড করছি সুন্দরভাবে। যত সুন্দরভাবে ব্লেন্ড করবে তত সুন্দর টকটকে ল্যান্ডস্কেপটা লাগবে বা গ্রামের দৃশ্যের সিনারিটা লাগবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো তোমাদের বন্ধুবান্ধবদের, তারাও দেখতে পাবে। এরপর লাইট ব্লু নিলাম, লাইট ব্লু আরও নিচে একেবারে দিগন্ত রেখার যে গাছগুলো আছে তার একটু উপর পর্যন্ত দিচ্ছি। ওই একইভাবে ব্লেন্ড করে দিচ্ছি বাম পাশ থেকে ডান পাশ পর্যন্ত। ব্লেন্ড হয়ে গেল। এরপর হোয়াইট নিলাম, হোয়াইট নিয়ে কি ওই দূরের গাছগুলোর উপর পর্যন্ত লাইট ব্লুর সাথে সুন্দরভাবে গ্রেন্ডিং করে মিশিয়ে দিলাম। এরপর গ্রে নিলাম, গ্রে নিয়ে দুটো যে মেঘ আছে সেই মেঘের নিচের দিকে দিলাম, তারপর হোয়াইট দিয়ে আবার ব্লেন্ড করে দিলাম। এই মেঘ দুটো আঁকা হয়ে গেল। এরপর গাছে ডিপ গ্রিন নিলাম, নিচের দিকে দিচ্ছি ডিপ গ্রিনটা। সবগুলো গাছে একইভাবে দিব, দেখো সবগুলো গাছে একইভাবে দিচ্ছি, কারণ সবগুলো গাছে একই দূরত্বে আছে, তাই গাছগুলো মোটামুটি একই হবে। যদি বেশি পিছনে হতো তখন লাইট গ্রিন হতো। এরপর লাইট গ্রিন নিলাম, ডিপ গ্রিনের উপর লাইট গ্রিন দিচ্ছি কিছুটা অংশ পর্যন্ত, মানে উপরে কিছুটা অংশ পর্যন্ত। একটু জায়গা ফাঁকা রাখবো যেটাতে পরে লেমন ইয়েলো দিয়ে দিব। সবগুলো গাছই একইভাবে। এটা হয়ে গেল। এখন লেমন ইয়েলো নিলাম একেবারে উপরের দিকে, লাইট ইয়েলো এবং লেমন ইয়েলো। এরপর লাইট গ্রিন নিলাম, লাইট গ্রিনটা হলো কলা পাতায় দিলাম, তারপর লেমন ইয়েলো তার উপরে দিচ্ছি, মানে নিচের দিকে লাইট গ্রিন, উপরের দিকে লেমন ইয়েলো। এরপর ডিপ গ্রিন নিলাম, ওই দূরের গাছগুলো আছে যে তার গোড়া বরাবর ডিপ গ্রিনটা দিলাম। এরপর লাইট গ্রিন নিলাম, তার উপরে ব্লেন্ড করে দিচ্ছি। লাইট গ্রিনটা সুন্দরভাবে বাম পাশ থেকে ডান পাশে। ক্রোম ইয়েলো নিলাম,
ক্রোম ইয়েলো তার উপরের দিকে একটু হালকা করে দিচ্ছি। দূরের গাছগুলো হয়ে গেল। ডার্ক ব্রাউন নিলাম, নিয়ে গাছে দিচ্ছি, গাছের কাণ্ডতে, সবগুলো গাছের কাণ্ডতে দিচ্ছি ডার্ক ব্রাউন। তারপর বার্ন্ট আম্বার দিচ্ছি ডান পাশে। বার্ন্ট আম্বার কিছু খড়ের গাদা দুটোতে কিছু জায়গায় দিচ্ছি বাম পাশে এবং নিচের দিকে। এরপর ইয়েলো আকার নিলাম, ইয়েলো আকার ওই বার্ন্ট আম্বারের উপরের দিকে ইয়েলো আকার দিচ্ছি, একেবারে উপরের দিকে হোয়াইট দিয়ে ব্লেন্ড করে দিলাম। খড়ের গাদা দুটো হয়ে গেল। এবার বার্ন্ট আম্বার নিয়ে ওই পিছনের ঘরটার চালে দিলাম, তার উপরে ইয়েলো আকার, বার্ন্ট আম্বারের পরে ইয়েলো আকার, তারপর বার্ন্ট আম্বার দিয়ে চালের কিনারাটা দিলাম, ওয়ালে দিচ্ছি। এরপর ইয়েলো আকার দিয়ে বাকি অংশটা ব্লেন্ড করে দিলাম ওয়ালের, তো হয়ে গেল। এরপর স্কারলেট লেক নিলাম, এটাই সামনের ঘরের চালটাতে, তারপর ভার্মিলিয়ন, এরপর ক্রোম ইয়েলো, তিনটা ধীরে ধীরে। গ্রে নিলাম, গ্রে এটা ওয়ালে দিচ্ছি, ওয়ালে কিছু অংশ বাকি রাখলাম। স্কারলেট ওই টিনের ওই দিকে চালের নিচের অংশটাতে দিলাম। এরপর হোয়াইট দিয়ে ব্লেন্ড করে দিলাম ওয়ালটাতে গ্রের সাথে। ঘর দুটো হয়ে গেল কালার করা। এরপর ডার্ক ব্রাউন নিলাম, ঘরের ওয়ালের চারপাশে যে উঁচু অংশ থাকে সেই উঁচু অংশে দিচ্ছি। তারপরে দরজা জানলার বাম পাশে এবং নিচের দিকে দিলাম। এরপর লেমন ইয়েলো নিলাম, লেমন ইয়েলো নিয়ে বাকি অংশে দিলাম, মানে ঘরের থেকে লাইট বেরোচ্ছে। ডিপ গ্রিন নিলাম, ঘরগুলোর চারপাশে এবং গাছের কিছু কিছু জায়গায় ডিপ গ্রিনটা দিলাম। এরপর লাইট গ্রিন নিয়ে ওই ডিপ গ্রিনের পরে ব্লেন্ড করে দিচ্ছি আরও কিছু জায়গা পর্যন্ত, একটু ঘাসের ঘাসের ভাব থাকবে। এরপর ক্রোম ইয়েলো নিয়ে বাকি যে মাঠটা আছে সেটাতে মোটামুটি ফিল আপ করে দিচ্ছি। এরপর ডার্ক ব্রাউন নিলাম, নিয়ে রাস্তার কিনারা বরাবর এবং কিছু কিছু জায়গা দিলাম। এরপর বার্ন্ট আম্বার নিলাম, একইভাবে কিছু কিছু জায়গায় দিচ্ছি, সব জায়গায় না, জায়গাটা লাইট তৈরি হবে। তবে ইয়েলো আকার নিলাম, ইয়েলো আকার নিয়ে মোটামুটি এখন ব্লেন্ড করে দিচ্ছি সুন্দরভাবে, সুন্দরভাবে ব্লেন্ড করছি। যেখানে যেখানে সাদা সাদা গ্যাপ দেখা যাচ্ছিল সেই জায়গাগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। এবার বার্ন্ট আম্বার নিয়ে রাস্তাটাতে মোটামুটি রাস্তাটার অনেক অংশেই দিব, ছাড়া ছাড়া করে দিচ্ছি, কিন্তু আরও লাইট কালার দিব। তারপর ক্রোম ইয়েলো নিলাম বার্ন্ট আম্বারে পরে, এই ক্রোম ইয়েলো দিয়ে মোটামুটি এখন পুরোটায় ব্লেন্ড করে দিব, শুধু উপরের পাশটাতে একটু রেখে দিব, সেটা হলো ফ্লেস্টিন নিলাম, ফ্লেস্টিন দিয়া বাকি অংশটা দিচ্ছি এবং উপরে অংশ সাদা আছে যেটাতে ফ্লেস্টিনটের পরে সাদাটা দিয়ে ব্লেন্ড করে দিলাম, ফ্লেস্টিনটের উপরে দিয়ে সাদাটা দিয়ে দিলাম, তাহলে দেখা যাবে ওইটার একটু কালারটা চলে গেল সাদার সঙ্গে। এরপর বার্ন্ট সিয়ানা দিয়ে পাটটা, পানির পরের যে পাটটা আছে সেটাতে দিয়ে দিলাম কারো করে। এরপর ভার্মিলিয়ন নিয়ে ফুলগুলোতে দিচ্ছি, ফুলের কালার যে হবে। এরপর ডিপ গ্রিন নিয়ে এদিকে যে কোনায় গাছ আছে সেই গাছগুলো নিচের দিকে দিলাম। তারপর লেমন ইয়েলো দিয়ে উপরের দিকের পাতাগুলোতে দিচ্ছি, এখানকারও এই ফুলের গাছগুলো হয়ে গেল। এরপর আবার ডার্ক ব্রাউন নিয়ে নৌকার নিচের দিকে, দুটা নৌকারের নিচের দিকে দিচ্ছি ডার্ক ব্রাউন। তারপর এখন বার্ন্ট আম্বার দিয়ে তার উপরে একটু দিচ্ছি ডার্ক ব্রাউনের পরে, ফ্লেস্টিন দিয়ে নৌকা দুটোর একেবারে উপরে যেখানে আমরা বসে থাকি সেই জায়গায় দিলাম। এরপর ব্রিলিয়ান্ট ব্লু নিলাম, নিয়ে যে পানির অংশটা সেটাতে কিছু কিছু জায়গায় দিচ্ছি, ওই যে ঢেউ ঢেউ থাকে না পানির, সেই রকম কিছু কিছু জায়গায় ডার্ক করে দিচ্ছি। এরপর লাইট ব্লু নিলাম, লাইট ব্লু নিয়ে বাকি জায়গাগুলোতে এখন দিচ্ছি। দুটো কালার করার পরে কিছু জায়গায় ডার্ক কিছু জায়গায় লাইট হওয়ার কারণে ঢেউ তৈরি হয়ে গেল। পুরোটা মোটামুটি ফিল আপ করে দিলাম। এরপর হোয়াইট নিলাম, নৌকার নিচে এবং বাকি জায়গায় হোয়াইট ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি, তাহলে আরও আপ ডাউন তৈরি হবে এবং পানি পানি মনে হবে, জল জল মনে হবে। তারপর বার্ন্ট আম্বার দিলাম, নৌকার নিচে একটু নৌকার শ্যাডো পড়েছে,
তারপর এই দিকে লাইট গ্রিনটা একটু কিছু কিছু জায়গায় দিলাম, যেমন আশেপাশে অনেক গ্রিন আছে তাই। তারপর আবার হোয়াইট দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। এরপর গ্লাস মার্কার নিলাম, এই গ্লাস মার্কার দিয়ে এখন আমরা ড্রয়িং করে দিব। যা মার্কার দিয়ে ড্রয়িং করেছিলাম সেটা কালো গ্লাস মার্কার দিয়ে ড্রয়িং করছি। আমাদের ছবি আঁকা প্রায় শেষের পথে, শুধু এখন বর্ডার লাইন করে দিলেই হবে। সব জায়গায় না, কিছু কিছু জায়গায় বর্ডার লাইন করে দিলেই অনেক ভালো লাগবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমরা অনেক অনেক ভালো থেকো, বন্ধুদের শেয়ার করো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। টাটা।